राधा स्वामी नाम जुगावे सोई तरे कल कलेश सब नाश सुख पावे सब दुख हरे। ऐसा नाम अपार कोई भेद न जाने जो जाने सो पार बहुरे न जग में जनमय राधा स्वामी गाय करो जन्म सफल कर ले। यही नाम निज नाम है मन अपने घर ले। बैठक स्वामी अद्भुत राधा निरख निहार और न कोई लग सके शोभा रूप चाह धारिया। राधा स्वामी नाम बिना बेहर नहीं पावे जो हा कोई भी शान और वंदे की राधा स्वामी आगे जिन परताप जीव भू जागे बारंग बार करु पर नाम सदगुरु पद मोह धाम सब नाम आदि अनादि जुगति अनाम संत स्वरूप छोड़ निज धाम आई भाव जन नाम लगाए हमसे जीवन लिया चढ़ाए शब्द दिलाया सुरत बनाए धर्म भरम से लिया बचाए कोटि कोटि करु वंदना राधा स्वामी मिल गए पूरा भक्ति कसो भक्ति सुनाई सबसे मैंने ताही विचारी सत पुरुष चौथे पदवासा सदा विनाशा तो घर दर्शाया गुरु पूरे 3 बजे जहवा चर जो पूरे आगे अलख पुरुष दरबारा देखा जाए सुरत से सारा इस पर अगमान संत सुरत कोई करत बिहारा कहाँ से दर से अटल अटारी अद्भुत रथ स्वामी महल सवारी सूरत हुए अति कर्म अवनानी पुरुष बनानी जाय समानी करो वंदे की राधा स्वामी आगे जिन परतापो जिय बहु जागे बारंबार करु पर नाम सदगुरु पद मोह धाम सतनाम करु वंदे की राधा स्वामी आगे बार बार करु जोड़ कार सविनय करु पुकार साधु संग मोहि देवन तो परम गुरु दाता कृपा सिंधु समर्थ पुरुष तुम सदा धार बार बार बर जाओ तन मन वार चरण पार क्या मुखले मैं गाओ करी जस कृपा करो धन धन गुरुदेवा दया सिंधु पुरन धने करो तुम सेवा अचल भक्ति मही देव प्रभु दीन अनाथ हाथ गहात मुआन करो अब राखो नित साथ दीन दयाल कृपा निधि काम क्रोध मद लोभ सब विधि अवगुण हार में प्रभु राखो मेरी राज तुम द्वारे अब मैं परा राधा स्वामी गुरु समरथ सब बिन और न दूसरा अब करो दया पर तकसो तुम द्वारे ती विलंब क्यों दया करो मेरे छाया देवो प्रेम की दात दुख सुख कुछ वह पे नहीं छूटे सबो उपकार
दया करो मेरे साया, देवो प्रेम निरात, दुख सुख कुछ बैपे नहीं, सुने सबो तो बात, बार बार कर जोड़ पार, सविनय कर पुकार, साधु संग मोहि जीवन दो, धर्म गुरु दातार, साधु संग मोहि जीवन दो, परम पिता दातार। गुरु ब्रह्मा गुरु विष्णु गुरु देव महेश्वर गुरु देव परम ब्रह्म तस्मै श्री गुरवे नमः। अखंड मंडलाकारं व्यक्तं येन चराचरं तत्पादं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः। अज्ञानं तिमिरान्धस्य ज्ञानं च शलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्री गुरवे नमः। स्थावरं जंगमं व्यक्तं येन कृष्णं चराचरं तत्पादं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः। छिद्युतेन परिव्यक्तं तैलक्तं सचराचरं तत्पादं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः। नाविवधीतं तत्तं नामवृद्धीतं तपः तत्ज्ञानत्वं नास्ति तस्मै श्री गुरवे नमः। जगन्नाथ मत गुरु श्री जगद्गुरु पदात्मा सर्वभूतात्मा तस्मै श्री गुरवे नमः। गुरु राजनादस्व गुरु परम दैवत गुरु पर्वत नास्ते तस्मै श्री गुरवे नमः। ब्रह्मानंद परम श्री पदं केवलं ज्ञानमूर्तिं तन्नादितं गगन सदृशं तत्त्वविश्वादिलक्षणम् एकं नित्यं विमलं अचलं सर्वधी साक्षीभूतं भवातीतं त्रिगुणरहितं सद्गुरुं त्वां नमामि, सद्गुरुं त्वां नमामि, सद्गुरुं त्वां नमामि। जय राधे राधे कृष्ण कृष्ण गोविंद गोविंद बोलो रे, जय राधे राधे कृष्ण कृष्ण गोविंद गोविंद बोलो रे, राधे गोविंद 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 बोले सदा ना करे। जय राधे राधे कृष्ण कृष्ण गोविंद गोविंद बोलो रे, ছাড়ো রে মন কপট যত রে বদনে বল হরি হরি, হরি নাম পরম ধর্ম জীবের মূল ধর্ম অধর্ম দুর্ম, ছাড়ো রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, ছাড়ো রে মন অবের আশা আজ পানামে কর রে নেশা, রাধে গোবিন্দ নাম কি পদমে লয়ে জয় ভাসরে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, রাধে গোবিন্দ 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 বলে সদা, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, ছাড়ো রে মন কপর চাদরে বদনে বল হরি হরি, হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি বল হরি বল হরি বল, হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম অধর্ম কর্ম, ছাড়ো রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, ছাড়ো রে মন ভবের আশা অজ পানামে কর রে নেশা, রাধা বল রাধা বল রাধা বল রাধা বল, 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 রাধে গোবিন্দ নামটি
সদা আসরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে। আজ সৎসঙ্গদের নবদ্বীপের প্রাতকালীন অর্থাৎ প্রভাতী সৎসঙ্গের 74তম দিনেতে সৎসঙ্গের আয়োজন সৎসঙ্গ বিহার নবদ্বীপ থেকে। তাই আমরা আজকে বিশ্ববাসীর মঙ্গল প্রার্থনায় প্রতিটি প্রাণের উদ্দেশ্যে কিছুক্ষণ নাম জপ করব। নামের সময় হলো কি বলছিলাম, এরকম বাবিয়ার কথা।
মেয়েছেলে বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীহস্ত লিখিত গ্রন্থ সত্যানুসরণ পাঠ করার জন্য আমি অনুরোধ করছি শ্রদ্ধেয় মিঠুন তরফদারদা কুচবিহার থেকে। শ্রদ্ধেয় মিঠুন তরফদার আপনি আছেন দাদা? জয় গুরু, জয় গুরু। জয় গুরু, শোনা যাচ্ছে? এখন শোনা যাচ্ছে, এখন শোনা যাচ্ছে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সত্যানুসরণ গ্রন্থ থেকে বাণী পাঠ করছি। একটা চাইতে গিয়ে 10টা চেয়ে বসো না, একেরই যাতে চরম হয় তাই করো, সকলগুলি পাবে। জীবনকে যেভাবে বলি দেবে নিশ্চয়ই তেমনতর জীবন লাভ করবে। যে কেহ প্রেমের জন্য জীবন দান করে সে প্রেমের জীবন লাভ করে। উদ্দেশ্যে অনুপ্রাণিত হও আর প্রশান্ত চিত্তে সমস্ত সহ্য করো, তবেই তোমার উদ্দেশ্য সফল হবে। শান্তি, শান্তি, শান্তি। পরবর্তীতে পথের কড়ি গ্রন্থ থেকে বাণী পাঠ করবে রাজা দেবনাথ। জয় গুরু। জয় গুরু।
পরম প্রেমময় শ্রীশ্রী ঠাকুরের পথের কড়ি গ্রন্থ থেকে বাণী পাঠ। কেহ তোমাকে কোনো প্রকারে ক্ষতিগ্রস্ত করিতে না পারে, যতদূর সম্ভব এমনতর হিসাব করিয়াই চলিতে থাকো। তাই বলিয়া তোমার বাস্তব বোধকে লাঞ্ছিত করিয়া সন্দেহী জীবন অবলম্বনে বিধ্বস্তি ও বঞ্চনার আহুতি হইও না। বাণী সংখ্যা 63। জয় গুরু। জয় গুরু। স্বাস্থ্য সদাচার সূত্র গ্রন্থ থেকে বাণী পাঠ করবেন শ্রীমতী রূপা সাহা। জয় গুরু। জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের স্বাস্থ্য সদাচার সূত্র গ্রন্থ থেকে বাণী পাঠ। জীবন চাও তো জীবনীয় যে বা যা তার উপাসনা করো, শিষ্ট আচার যা বৈদ্ধি বিনায়িত হয়ে তোমার কাছে উপস্থিত হয় তাকে ধারণ করো, পালন করো। বিশিষ্ট নিবেশ নিয়ে ভেবে চিন্তে সঙ্গতিশীল তাৎপর্যকে বের করে তাতেই তার আসন অটল করে রাখো। শত কষ্টের ভেতরও তুমি স্বস্তি আরা হবে কমই। বাণী সংখ্যা 54। জয় গুরু। জয় গুরু। এখন নারীর নীতি গ্রন্থ থেকে বাণী পাঠ করবেন সুশ্রী শ্বেতা দাস নবদ্বীপ থেকে। জয় গুরু। জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের নারীর নীতি গ্রন্থ থেকে বাণী পাঠ। সেবা নীতি কাহাকেও বাধ্য করে না, সুনীতি বা সুনিয়ম কাহাকেও জবরদস্তি করিয়া অনুসরণ করাইতে চাহে না। কিন্তু যে মঙ্গল চায় সে যদি অনুসরণ করে, মঙ্গল তাহাকে নন্দিত করিবে সন্দেহ নাই। বাণী সংখ্যা 142। স্বস্তি স্বস্তি স্বস্তি। জয় গুরু। জয় গুরু। প্রত্যেকেই যারা বাণী পাঠ করলেন খুব সুন্দর ভাবে বাণী পাঠ করলেন, পরম পিতা রাকুল চরণে তাদের প্রত্যেকেরই সুদীর্ঘ সুস্থ মঙ্গলময় জীবন প্রার্থনা জানাই। এখন যে কোনো একটি বাণীর উপরে বিশ্লেষণ করার জন্য আমি অনুরোধ করছি আমাদের সুকান্ত সিংহ মহাপাত্রদা, শিক্ষক সশ্রম বিহার খাদরার থেকে। জয় গুরু। শোনা যাচ্ছে? যাও। হ্যাঁ, শোনা যাচ্ছে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের স্বীয়স্থলিখিত গ্রন্থ সত্যানুসরণের যে বাণীটির উপর আমি ব্যাখ্যা করার চেষ্টা করছি সেটি হচ্ছে, অনেক মানে বহু শ্রুত এই কথা আমরা অনেক সময় জাজনের করতে গিয়ে বলি, অপরের মঙ্গল কামনায় নিজ মঙ্গলের প্রসূতি। প্রসূতি অর্থাৎ যে প্রসব করে, অর্থাৎ জন্ম দেয়। আমরা প্রত্যেকে আমাদের মঙ্গল চাই, আমাদের মঙ্গল, মঙ্গলের জন্ম হয় অন্যের মঙ্গল করা থেকে। এখানে অপরের মঙ্গল কামনা বলতে ইন্টেলেকচুয়ালি বা বুদ্ধির দিক থেকে আমি কামনা করলাম, প্রার্থনা করলাম, শুধু সেটা নয়। শ্রী শ্রী পিতৃদেব বলেছেন কায়মনো বাক্যে অপরের মঙ্গল কামনা করা। কায়মনো বাক্য মানে দেহ দিয়ে আমি অন্যের মঙ্গলের জন্য সেবা করলাম, মন দিয়ে অপরের মঙ্গলের কথা চিন্তা করলাম, বাক্যের সাহায্যে অপরের সুখ্যাতি করলাম, কায়মনো বাক্যে। একবার তিনি উদাহরণ দিচ্ছেন, সেই সময় ছোট ছোট ছেলেমেয়েরা বসে আছে গাছে, একটি ভাইকে বললেন, যেমন ধরো তুমি এখানে বসে আসছো, সেই সময় শ্রী পিতৃদেবের কাছে আমরা জানি এখনো যখন নাগমণ্ডপে বসা হয় অনেক ভিড় হয়, অনেকে সামনে থেকে একটু এগিয়ে এসে বসতে চায়, আমরা তখন তাকে খুব তিরস্কার করে তাকে পিছনে বসিয়ে দিই। সেরকম ছোট ছোট ভাইরা বসে আছে, তার সামনে আরেকটি ভাই এসে বসতে চাইলো, তখন তিনি তাকে বললেন সে ভাইকে যে ধরো তুমি ওকে একটু বসার জায়গা করে দিলে, একটু পিছিয়ে বসে একটু সরে গিয়ে বসার জায়গা করে দিলে। পরবর্তীকালে ও হয়তো একসময় তোমরা একসাথে বাজারে গেছো, তোমার পকেটে পয়সা নেই, ওর পকেটে পয়সা আছে, ও হয়তো তখন তোমাকে টিফিন খাওয়াতে চাইছে, বা ধরো তুমি বাড়ি যাচ্ছ, বৃষ্টি এসেছে, ওর কাছেই বাড়ি, তোমার কাছে ছাতা নেই, ওর ছাতা আছে, ও তোমাকে ছাতা দিচ্ছে, আমি তো কাছেই বাড়ি চলে যাব। এবং এবং তোমার এই আচরণ দেখে পাশাপাশি যারা যারা পাশে বসেছিল সেই সব, তারাও তোমাকে ভালোবাসতে শুরু করছে। এই সুন্দর ছোট্ট উদাহরণ দিয়ে
আমি একটি গল্পের কথা বলবো, যে গল্পটা খুবই স্ট্রাইকিং, ভালো লাগতে পারে। একবার এক রাশিয়ার সম্রাট, যা তাদেরকে জার বলা হয়, তার মনে তিনটি প্রশ্ন জেগেছিল। এক হচ্ছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কোনটা, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ লোক কারা, এবং তৃতীয়ত সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটা। তিনটে এক্সিস্টেন্সিয়াল প্রশ্ন, অস্তিত্বের অস্তিত্ববাদী প্রশ্ন। এই প্রশ্নগুলো যেই তার মনে জেগেছে, তিনি রাশিয়ার সম্রাট, তিনি গোটা রাজ্যে ঘেরা পিটিয়েছেন যে যেই প্রশ্নের, যারাই প্রশ্নের প্রশ্নগুলো সঠিক উত্তর দিতে পারবে তাদেরকে বা তাকে আমি সুন্দর মানে প্রচুর পুরস্কার পুরস্কৃত করব। এই শুনে বহু জ্ঞানী গুণী মানুষজন সব এসেছে, বিভিন্ন জন বিভিন্ন উত্তর দিচ্ছে, কোন উত্তরেই রাজার পছন্দ হচ্ছে না, নানা মুনি নানা মত। ওই যেটা প্রাসাদ, তার অদূরে একটা জঙ্গল আছে, সেই জঙ্গলে একজন সন্ন্যাসী বাস করে। তিনি তার জ্ঞানের জন্য, তার তার অভিজ্ঞতা বিজ্ঞতার জন্য খুব প্রসিদ্ধ, কিন্তু সমস্যা একটা, তিনি সাধারণ মানুষরা কারোর সাথে দেখা করে। রাজা ভাবলেন তার কাছে যাব, কিন্তু যেতে গেলে কি করতে হবে? যেতে গেলে তিনি ছদ্মবেশ ধারণ করলেন, সাধারণ মানুষের পোশাক পরলেন, তিনি ঘোড়ায় করে গেলেন কিছুটা, সাথে তার বডিগার্ড আছে, দেহরক্ষীরা আছে। কিছুটা যাওয়ার পর তিনি দেহরক্ষীদের ওখানে থামিয়ে তাদের কাছে ঘোড়া দিয়ে তিনি হাঁটতে হাঁটতে সেই সন্ন্যাসীর কুটিরে গেলেন। সন্ন্যাসী অতি শীর্ণকায়, অতি পাতলা, অত্যন্ত পাতলা, দুর্বল, শীর্ণকায় দেখছেন। সেই সময় তিনি মাটি কোপাচ্ছেন, মাটি কুপিয়ে মানে বীজতলা তৈরি করছেন যাতে তিনি চাষ করতে পারেন তার খাবার মতো। খুব কিন্তু খুব পরিশ্রমী এবং এতটাই দুর্বল যে যতবার একবার কোদাল কোপাচ্ছেন, একটু শ্বাস নিচ্ছেন, আবার একটু রেস্ট নিয়ে আবার একবার কোদাল কোপাচ্ছেন, অত্যন্ত শীর্ণকায়, অত্যন্ত দুর্বল। তাকে দেখে অর্থাৎ রাজা বেশি যে সাধারণ মানুষটিকে দেখে অভিবাদন করলেন, গ্রিট করলেন। তারপর তখন রাজা তার তিনটি প্রশ্নের কথা বললেন, সন্ন্যাসী খুব মন দিয়ে শুনলেন, তারপর কোনো উত্তর না করে আবার তিনি কাজ করতে লাগলেন। কিন্তু তার কষ্ট দেখে, এই যে বারবার এই কোদাল কোপাচ্ছেন, দীর্ঘশ্বাস মানে গভীর শ্বাস নিচ্ছেন, আবার কোপাচ্ছেন, এই দেখে রাজা বললেন যে আমাকে একটু আপনার হয়ে মাটি এই বিস্তরার তৈরি করতে দিন, মাটি কোপাতে দিন। বিনা বাক্য ভয়ে সন্ন্যাসী তাকে দিলেন। বেশ কিছুক্ষণ করার পর যখন দুটো বীজতলা, দুটো তৈরি হয়েছে বীজতলা, তখন একটু থেমে রাজা প্রশ্ন আরেকবার করলেন। সন্ন্যাসী কোনো উত্তর না দিয়ে বললেন, তুমি অনেকক্ষণ কাজ করছো, এবার কোদালটা আমাকে দাও। রাজা দিলেন না, কোপাতে লাগলেন। এরকম করতে করতে মাছ বীজতলা তৈরি করতে করতে সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে গেল। যখন সূর্য প্রায় অস্ত যাবে, অন্ধকার নেমে আসছে, তখন রাজা ওই কোদালকে মাটিতে গেঁথে বললেন যে আমি আপনার কাছে এসেছি তিনটে প্রশ্নের উত্তরের জন্য, আপনি যদি না পারেন আমাকে বলে দিন, আমি চলে যাব। তখন রাজা বলল, তখন সন্ন্যাসী বললেন, দেখো কে একজন ছুটে দৌড়ে দৌড়ে আসছে, একজন দৌড়ে আসছে, দেখা গেছে যে একটি দাড়িওয়ালা লোক প্রচন্ড আহত হয়ে সে দৌড়ে দৌড়ে আসছে, তার এবং তার হাত দুটো দিয়ে পেটটাকে চেপে রেখেছে এবং হাতের নিচ দিয়ে একদম গলগল করে রক্ত বেরোচ্ছে। সে তাদের কাছে এসে লোকটি ধপ করে পড়ে অজ্ঞান হয়ে গেছে। তখন দুজনেই তার ড্রেস খুলে, রাজার কাছে একটা তোয়ালা ছিল এবং ওই ইয়ের কাছে একটা রুমাল ছিল, তোয়ালা রুমাল দিয়ে জোরে টাইট করে বেঁধে পেটের ওই ক্ষতস্থানে বেঁধে, যখন জামা খুলতে দেখছেন পেটে প্রচন্ড বড় একটা আঘাতের চিহ্ন, সেটাকে ক্ষতস্থানে বেঁধেছে, কিন্তু রক্তে পুরো ভিজে যাচ্ছে, আবার ওটাকে খুলে ধুয়েছে, আবার বেঁধেছে, আবার ভিজে যাচ্ছে, আবার এরকম করতে করতে বেশ কয়েকবারের প্রচেষ্টায় রক্ত থেমেছে। তারপর যখন থেমেছে, তখন একটু জ্ঞান ফিরে লোকটি জল খেতে চাইল। তারপর তাকে ওই যখন সন্ধে হয়ে এসেছে, দুজন ধরাধরি করে একটি মাত্র বিছানা কুটিরে সন্ন্যাসী সেখানে শুয়ে দিল তাকে। আর রাজা সারাদিনের ক্লান্তিতে ওই চৌকাঠের কাছে বসেই ঘুমিয়ে পড়ল। সকালবেলা যখন হয়, তখন রাজা বুঝতে পারছেন না প্রথমে উঠে ঘুম যখন ভেঙেছে যে কোথায় আছেন, তা দেখছেন যে সামনে একটা দাড়িওয়ালা লোক শুয়ে শুয়ে তার দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছেন। তা কি বলছে, মাফ করবেন মহারাজ, আমাকে চিনে গেল কে ওই লোকটা? আমি তো তোমাকে চিনতে পারছি না, মাফ করার তো কোনো প্রশ্নই নেই। সে পরিচয় দিচ্ছে যে আমি হচ্ছি আপনার শত্রু, আপনার আমার ভাইকে আপনি মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছিলেন আর তার সমস্ত সম্পত্তি করায়ত্ত করেছে, বাজেয়াপ্ত করেছিলেন। তারপর থেকে আমি চাইতাম যে কি করলে আপনার কি করে এই এই প্রতিশোধটা নেওয়া যায়। যখন খবর পেলাম আপনি একা গেছেন সন্ন্যাসীর বাড়ি এবং ফিরবেন এই পথে, তখন আমি ওই ঝোপে লুকিয়ে থাকলাম, সারা দিন গেল,
তখনও আপনি ফিরলেন না, যখন সন্ধে হব হব তখন আমি সেই ঝোপের থেকে বেরিয়ে আসছি, তখন আপনার দেহরক্ষীরা আমাকে চিনতে পারে এবং তারা আমাকে অ্যাটাক করে, এবং আমি যখন কোনো রকমে পালিয়ে প্রাণে বাঁচি, আমি আপনাকে মারতে চেয়েছিলাম আর আপনি আমার প্রাণ দিলেন। এখন যদি আমি বেঁচে থাকি এবং যদি আপনি সেটা চান, আমি সারা জীবন আপনার দাসানু দাস হয়ে থাকি এবং আমার ছেলে মেয়েদেরও সেই পথে আমি চালাবো। যাই হোক, রাজা খুব খুশি হলেন, তিনি বললেন ঠিক আছে, আমি আমার সমস্ত আমার যারা আমার নিজের যে বৈদ্য আছে তাকে আমি পাঠাবো এবং তোমার সমস্ত সম্পত্তি আমি ফিরিয়ে দেবো, তোমার সমস্ত সেবা শুশ্রূষার ভার আমি নিলাম। বলে রাজার একটু মন খারাপ যে প্রশ্নের উত্তরের জন্য এসেছিলাম তাই পেলাম না। শেষবার একবার সন্ন্যাসীকে জিজ্ঞেস কর, সন্ন্যাসীর কাছে যখন গেছেন, সন্ন্যাসী তখন বীজতলা যেটা আগের দিন করা হয়েছে সেখানে খেতে বীজ পুঁতছেন উবু হয়ে বসে। রাজা তাকে আরেকবার জিজ্ঞেস করেন যে শেষবারের মতো, হে সন্ন্যাসী শেষবারের মতো আমি আপনাকে এই প্রশ্ন জিজ্ঞেস করছি, যদি আপনি উত্তর দেন। তখন তাকে বলছেন তুমি তোমার উত্তর পেয়েই গেছো। আমি উত্তর কি করে পেয়ে গেলাম? তুমি যদি আগামী গতকাল আমার অসুবিধা না দেখে, অসুবিধা যখন দেখলে, দেখে যদি তোমার ওই মাটি খোঁড়ার কাজ না করতে, সারাদিন ধরে যদি না করতে, আমার আমার অবস্থায় তুমি যদি কষ্ট না পেয়ে, তাহলে তুমি রাস্তা দিয়ে ফিরে যেতে, ওই যে দাড়িওয়ালা লোক সে তোমাকে তখন অ্যাটাক করতো, তোমার জীবন বিপন্ন হতো, তুমি প্রাণও হারাতে। তুমি আমার ব্যথায় সমবেতী হয়ে আমার জন্য কাজ করলে, তোমার প্রাণ বেঁচে গেল। পরবর্তীকালে তুমি যদি ওই লোকটির সেবা শুশ্রূষা না করতে, তাহলে ওই লোকটিকে সারা জীবন যেভাবে তুমি বিশ্বস্ত অনুচরের মতো পেলে, সে তোমার সাথে শান্তি স্থাপন না করেই মারা যেত, তুমি সেটা পাওয়া থেকেও বঞ্চিত হত। তারপর তিনি বললেন যে তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে বর্তমান সময়, যে সময় তুমি ওই ওই লোকটির সেবা করছিলে, যে সময় তুমি আমার সেবা করছিলে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হচ্ছে এই বর্তমান সময় যে তোমার সাথে আছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে লোকটি তোমার সময়, তোমার বর্তমান সময় তোমার সাথে আছে তার ভালো করা। অর্থাৎ রাজা যদি সেই সময় কায়মনোবাক্যে সেই সন্ন্যাসীর কষ্টে সমবেতী না হয়ে ভালো না করতেন, তাহলে নিজের মৃত্যু আসন্ন ছিল। তিনি করলেন, তিনি তার জীবন ফিরে পেলেন। একইভাবে তিনি সেই আহত মানুষটির সেবা দিলেন, সে সারা জীবন তার দাসানুদাস হয়ে থাকে। তিনি নিঃস্বার্থ ভাবে, নিষ্কাম ভাবে, কায়মনোবাক্যে তাদের ভালো করলেন। সবচেয়ে বেশি ভালো তারই হলো, তার নিজের মঙ্গলের জন্ম তিনি নিজেই দিলেন। এই জন্যই তিনি বলেছেন অপরের মঙ্গল কামনাই নিজের মঙ্গলের প্রসূতি, কায়মনোবাক্যে অন্যের মঙ্গল করতে, দেহ মন বাক্য দিয়ে। জয় গুরু। জয় গুরু। খুব সুন্দরভাবে বললেন এবং সুন্দর একটা গল্পের মধ্য দিয়ে তিনি উপমা দিয়ে এত সুন্দরভাবে বললেন, অসাধারণ। এখন আমরা ভক্তিগীতিতে যাব। ভক্তিগীতি পরপর পরিবেশন হবে। ভক্তিগীতি পরিবেশনের পরেতে আমরা ইষ্ট প্রসঙ্গ শুনব। এখন ভক্তিগীতি যিনি পরিবেশন করবেন প্রথমেতেই, আমি তাকে অনুরোধ করছি সুশ্রী সুদেশনা পাল ইসলামপুর থেকে, তিনি এখন প্রথমেতে ভক্তিগীতি পরিবেশন করবেন। সুশ্রী সুদেশনা পাল, তাকে অনুরোধ করছি জয় গুরু, প্রথম শোনা যাচ্ছে? ভক্তিগীতি পরিবেশন করার জন্য। শোনা যাচ্ছে, সুন্দর শোনা যাচ্ছে। আ
सब सुख दुख के है खबरदार, सब सुख दुख के है खबरदार, हम उनके सदा अनुगामी, हम उनके सदा अनुगामी, गुरु हमारे अंतर्यामी। कृपा की ज्योत मंगल छाए, गुरु हमारे गुरु हमारे, रे ग म ध नि सा रे नि ध म ग रे स, गुरु हमारे गुरु हमारे, ग म ब ध म ग म ध ब म ग रे ग रे स, गुरु हमारे गुरु हमारे, धनि धनि धब धब ग म ध ब ग म रे स, गुरु हमारे गुरु हमारे अंतर्यामी। स रे ग ग रे ग म म ग म ब ब ब ब ध न ब ध नि नि ध नि स स नि नि ध ब म ग रे स, गुरु हमारे अंतर्यामी। गुरु हमारे अंतर्यामी। स रे ग म रे ग म ब ग म ब ध म ब ध नि ब ध नि स ध नि स नि स नि ध म म ग रे स, गुरु हमारे अंतर्यामी। गुरु हमारे अंतर्यामी। स रे ग म ग रे ग म ब ध म म ब ध नि ध ब म ब ध नि स नि ध स नि ध ब म ग रे स, स नि ध ब म ग रे स, स नि ध ब म ग रे स, गुरु हमारे अंतर्यामी। गुरु हमारे अंतर्यामी। ध
খুব সুন্দর একটি সঙ্গীত আমরা শুনলাম সুদেশ নামায়ের কণ্ঠে, অসম্ভব সুন্দর একটি সঙ্গীত সে পরিবেশন করল। পরমপিতার আতুল চরণে তার এবং তার পরিবার পরিজন প্রত্যেকেরই সুদীর্ঘ সুস্থ মঙ্গলময় জীবন প্রার্থনা জানাই। এখন ভক্তিগীতি পরিবেশন করবে ভোটপাট্টি উপাসনা কেন্দ্র থেকে শ্রী গৌরব রায়। তাকে অনুরোধ করছি পরবর্তী ভক্তিগীতি পরিবেশন করার জন্য। জয় গুরু। জয় গুরু। দয়াল জগুচামি এই জীবন বাজারে তুমি বিনাতি বাজে অকুল পাহারে তুমি মোদের রক্ষা করো বিপদ মাঝারে তোমার ছাড়া কঠিন সাজারে ও দয়াল জগুচামি এই জীবন মাঝারে তুমি বিনাকে বাঁচে অকুল পাহারে তুমি মাঝে মাঝে এই তাই বুকে বাজে তুমি আছো সবার মাঝে এই গান তাই বুকে বাজে তুমি না থাকিলে মোরা হারি ও দয়াল জগুচামি এই জীবন মাঝারে তুমি অকুল পাহারে ও দয়াল জগুচামি এই জীবন মাঝারে তুমি বিনাকে বাঁচে অকুল পাহারে ও গো জলি মোদের জীবন শক্তি তোমাতে মোদের জীবন শক্তি তোমাতে তুমি আপুলের কুল দিও গরু পাল করে নিও অপুগুলো গরু পাল করে নিও তোমার মোরা জীবন সাগরে ও দয়াল জগুচামি এই জীবন হরে তুমি বিনাকে
সকল পাহাড়ে, তুমি মোদের রক্ষা করো বিপদ মাঝারে, তোমা ছাড়া কঠিন সাজারে। দয়াল জীবনে চাই তোমাকে, যেন তোমার সেবায় দেই নিজেকে। দয়াল জীবনে চাই তোমাকে, যেন তোমার সেবায় দেই নিজেকে। তোমার নামে হৃদয়ে ছড়িয়ে দেব ধারাতে, তোমার নামে হৃদয়ে ছড়িয়ে দেব ধারাতে। ও দয়াল জগৎ স্বামী এই জীবন মাঝারে, তুমি নাকি আছে অকুল পাহাড়ে, তুমি মোদের রক্ষা করো বিপদ মাঝারে, তোমা ছাড়া থাকা যেন কঠিন সাজারে। ও দয়াল জগৎ স্বামী এই জীবন মাঝারে, তুমি অকুল পাহাড়ে। জয় গুরু, খুব সুন্দর সঙ্গীত পরিবেশন করলো আমাদের গৌরব ভাই, কিন্তু নেটওয়ার্কের প্রবলেমের জন্য শোনা যাচ্ছিল না কতটা বেশি সাউন্ডটা ইকো হচ্ছিল, একটু সাউন্ডটা ঠিক করে নিও, পরবর্তী যখন সঙ্গীত পরিবেশন করো একটু সাউন্ড ঠিক করে নিয়ে। খুব সুন্দর সঙ্গীত পরিবেশন হয়েছে, যেটুকু শোনা গেছে খুব ভালো শোনা গেছে এবং খুব সুন্দর সঙ্গীত পরিবেশন করেছে। পরম পিতা রাতুল চৌহানে আমি গৌরব ভাইয়ের সুদীর্ঘ সুস্থ এবং ঈশ্বরচর জীবন প্রার্থনা জানাই। এখন সঙ্গীত পরিবেশন করবে আমাদের সুমন দত্ত ভাই নবদ্বীপ থেকে। জয় গুরু, আজকের এই প্রভাতী সৎসঙ্গের উপস্থিত সকলকে আমার যথাযোগ্য স্থানে সশ্রদ্ধরা ও জয় গুরু জানাই। আমি পরম পূজ্যপাদ ও আচার্যদেব শ্রী দাদার লেখা একটি সঙ্গীত পরিবেশন করার চেষ্টা করছি, ভুল ত্রুটি মার্জনীয়। স্নিগ্ধ উজ্জ্বল দেব মনোহর, পতিত পাবন পরমেশ্বর তিলপবারী অবতারী হে, স্নিগ্ধ উজ্জ্বল দিব মনোহর শুভ্র কলেবর ধারী হে, পতিত পাবন পরমেশ্বর তিলপবারী অবতারী হে, স্নিগ্ধ উজ্জ্বল দিব মনোহর শুভ্র কলেবর ধারী হে, ক্ষমা করে তুমি শত অপরাধ
ঘুচায়ে মনের যত পরমাদ, ক্ষমা করে তুমি শত অপরাধ। ঘুচায়ে মনের যত পরমাদ, দয়া করে ঠাই দিলে শ্রীচরণে, দয়া করে ঠাই দিলে শ্রীচরণে, প্রাণেশ রক্ষা করিনে, স্নিগ্ধ জল দেব মন হর, শুভ্র কলে বড় ঘরিনে। ক্লেদ ভরায় মাটির ভরায় নামিয়া আসিলে আপনি, ক্লেদ ভরায় মাটির ভরায় নামিয়া আসিলে আপনি, জীবনের পথ দেখাই শেখালে, জীবনের পথ দেখাই শেখালে, জিতে সাথে আচরণে, স্নিগ্ধ জল দিব মনোহর, শুভ্র কলে বড় ঘরিনে। দশ দিক ভরে নবীন আলোকে, শ্রীহরিত ধরা স্বস্তি পুলকে, দশ দিক ভরে নবীন আলোকে, শ্রীহরিত ধরা স্বস্তি পুলকে, সদা জাগ্রত ভক্তবৃন্দ, সদা জাগ্রত ভক্তবৃন্দ, তব বন্দনা করিনে, স্নিগ্ধ জল দিব মনোহর, শুভ্র কলে বড় ঘরিনে। পতিত পাবন পরমেশ্বর ত্রিলোকপালি অবতারিণে, স্নিগ্ধ জল দিব মনোহর, শুভ্র কলে বড় ঘরিনে, স্নিগ্ধ জল দিব মনোহর, শুভ্র কলে বড় ধরিনে। জয় গুরু। জয় গুরু। খুব সুন্দর সঙ্গীত পরিবেশন করলো আমাদের সুমন ভাই পরমপিতার আতুল চরণে। আমি সুমন ভাইয়ের সুদীর্ঘ সুস্থ এবং ইষ্টচ্ছল জীবন প্রার্থনা জানাই। এখন সঙ্গীত পরিবেশন করবেন দীপক শীল কাকদ্বীপ থেকে। আমি সদ্য দীপক শীলদাকে অনুরোধ করছি পরবর্তী ভক্তিগীতি পরিবেশন করার জন্য, এরপরই আমরা ইষ্ট প্রসঙ্গ শুনবো। দীপক দা, জয় গুরু। জয় গুরু। নবদ্বীপ সৎসঙ্গ বিহারে এই প্রাতকালীন সৎসঙ্গে আমি সবার সর্বাঙ্গীন মঙ্গল শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে প্রার্থনা জানাই, সবাইকে আন্তরিক জয়গুরু সুপ্রভাত জানাই। শোনা যাচ্ছে ভাই? খুব অল্প শোনা যাচ্ছে দাদা। আগে আগে ঠিক আছে।
এবারে আগের থেকে একটু বেটার তো? অনেক বেটার, অনেক। আগে তারণ নব ঘন পরমানন্দ পতিত পাবন পালক প্রভু জ্যোতির্ময় প্রকাট ব্রহ্ম হে ত্রাস তারণ নব ঘন পরমানন্দ পতিত পাবন পালক প্রভু জ্যোতির্ময় প্রকাট ব্রহ্ম হে জগন্নাথ স্বামী পুরুষোত্তম ঈশ্বর সরাট বিরাট নাথ বিভু হে ত্রাস তারণ নব ঘন পরমানন্দ পতিত পাবন পালক প্রভু জ্যোতির্ময় প্রকাট ব্রহ্ম হে বৈশিষ্ট্য পালি জীবধারী শুভদ সুন্দর আপুরয়মান কল্যাণ জ্যোতি দিব্য মনোহর বৈশিষ্ট্য পালি জীবধারী শুভদ সুন্দর আপুরয়মান কল্যাণ জ্যোতি দিব্য মনোহর প্রীতি প্রসূন ধৃতি ধারক লোক ত্রাতা হে চির উজ্জ্বল সুগম্ভীর বিশ্বপিতা হে জগন্নাথ স্বামী পুরুষোত্তম ঈশ্বর সরাট বিরাট নাথ বিভু হে ত্রাস তারণ নব ঘন পরমানন্দ পতিত পাবন পালক প্রভু জ্যোতির্ময় প্রকাট ব্রহ্ম হে ধারক প্রাণে
परम प्रेममय प्रभु परमेश जीव जगत धारक प्राणेश चिरत्राता मुक्तिदाता जोगी जोगेश आत्मगण मंगलमय समुदर्शी हे जगन्नाथ स्वामी पुरुषोत्तम ईश्वर सराट विराट नाथ विभु हे त्रास तारण नव घन परमानंद पतित पावन पालक प्रभु ज्योतिर्मय प्रकाट ब्रह्म हे करुणा घन सर्वव्यापी आदि कारण परित्राता प्राण पाली सत्ता सदन काम स्वरूप परम पिता परम दाता हे अजूत प्रणति पर कांति जगदीश हे जगन्नाथ स्वामी पुरुषोत्तम ईश्वर सराट विराट नाथ विभु हे त्रास तारण नव घन परमानंद पतित पावन पालक प्रभु ज्योतिर्मय प्रकाट ब्रह्म हे জয় গুরু, জয় গুরু। দাদা অসাধারণ সঙ্গীত পরিবেশন করলেন, অসাধারণ সঙ্গীত, তা মানে মনোমুগ্ধকর প্রতিবারের মতো নেই। আমরা আমাদের দীপ দেখা যাচ্ছে যখনই সঙ্গীত শুনি আমরা প্রত্যেকেই মুগ্ধ হই, আজও তাই একই রকম ভাবে মুগ্ধ হলাম। পরমপিতার আতুচরণে আপনার এবং আপনার পরিবার পরিজন প্রত্যেকেরই সুদীর্ঘ সুস্থ মঙ্গলময় জীবন প্রার্থনা জানাই। ভালো থাকবেন দাদা, জয় গুরু। এখন আমরা ইষ্ট প্রসঙ্গ শুনবো। ইষ্ট প্রসঙ্গ করবেন সদ্য প্রমথদা প্রমথ রঞ্জন ঘোষদা, তিনি সৎসঙ্গ স্বস্তি শিবির কৃষ্ণনগর থেকে তিনি ইষ্ট প্রসঙ্গ করবেন। ইষ্ট প্রসঙ্গ করার জন্য তাকে অনুরোধ করছি, তিনি ইষ্ট প্রসঙ্গ করবেন 6:40 বলতে পারেন। জয় গুরু। শুভদীপ, আগে শুনতে পাচ্ছ? আগে শোনা যাচ্ছে। আচ্ছা, জয় গুরু। পরম দয়াল পরম প্রেময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমার অনন্ত কোটি প্রণাম জানাই। প্রণাম জানাই জগৎ জননী শ্রী শ্রী বরমাস চরণে। প্রণাম জানাই পরমারাধ্য শ্রী শ্রী বরদাস চরণে। প্রণাম জানাই পরমাধ্য আচার্যদেব শ্রী শ্রী দাদার শ্রী চরণে। প্রণাম জানাই পরম পূজ্য পাদ শ্রী বাবাই দাদা চরণে। আজকের এই শুভ প্রভাতে আমাদের নবদ্বীপ লিঙ্কের মাধ্যমে যে সৎসঙ্গের আয়োজন, আমার সৌভাগ্য হয়েছে এই আপনাদের সঙ্গে সৎসঙ্গে যোগদান করার।
আর আমার অত্যন্ত স্নেহের ভাই শুভদীপ কদিন ধরেই আগেও বলেছে দাদা একদিন আমাদের এতে ঠাকুরের কথা বলতে হবে। তো সত্যি কথা বলতে গেলে আমার থেকে বলা টলা অভ্যাস নাই, তবু ঠাকুর বলছেন একাদেশে চলে যারা তাদের নিয়েই সমাজ গড়া। তাই আমার স্নেহের ভাই, আজকে আমার এই আপনাদের সঙ্গে এই সাধু সঙ্গ করার সৌভাগ্য করে দিয়েছে। আমি এই অনলাইন উপস্থিত পরমদার আমার পরম শ্রদ্ধাস্পদ পরম দালের পবিত্র পাণিধারী করিবৃন্দ, দাদা ও মায়েরা, ছোট ছোট স্নেহের ভাই বোনেরা, যথাযোগ্য স্থানে আমার প্রণাম শ্রদ্ধা ভালোবাসা ও জয় গুরু জানাই। ঠাকুর বলছেন আমি যে আদর্শের কথা তোমাদের কাছে বলেছি, আমি যে আদর্শের কথা তোমাদের কাছে স্থাপন করেছি, তাতে নিষ্ঠা রেখো, অনুসরণ করে চলো। তোমাদের কেউ ধ্বংস করতে পারবে না, ঠাকুর আমাদের এতখানি গ্যারেন্টি দিলেন। তিনি আরো বললেন তোমাদের কেউ সাবারে নিয়ে যেতে পারবে না পৃথিবীতে, প্রত্যেকটা ব্যষ্টি এই অভ্যতায় শত হয়ে উঠলে প্রীতির উদ্দীপনায় এমন যুগ আহ্বান করে নিয়ে আসবে সেদিন শাসকের প্রয়োজন নাও হতে পারে। তিনি এমন করে বললেন আমাদের কাছে তো চাইবেন। আজকে খুব সত্যি কথা বলতে গেলে এই যে সৎসঙ্গ জগৎ, এই যে আমরা প্রার্থনায় বলি সাধুসঙ্গ দেহিনে তো পরম গুরু দাতা, হে প্রভু তুমি আমাকে সাধুসঙ্গ দাও। আজকে এই করোনা মহামারী আমাদের আরো বেশি করে এই সাধুসঙ্গ, আমার এটা আমার ব্যক্তিগত অনুভূতির কথা বলছি, আমাদের বেশি করে সাধুসঙ্গ করার আমাদের সৌভাগ্য করে দিয়েছে। আজকে যে এত সারা দেশের মানুষের কথা আমরা শুনতে পাচ্ছি, এত সারা দেশের মানুষের কথা, আজ শুধু ভারতবর্ষ নয় সারা বিশ্বের কথা, বিশ্বে যে প্রান্তে কত মানুষ আছে আমরা তো ভাবতেই পারতাম না। আগে যখন দীপ্তি কনফারেন্সে বইয়ের ভেতরে ভারতের কর্মীরা যখন এই কর্মী সম্মেলনে যখন ঠাকুরের কথা বলতেন বা বলেন, সেই সময় তারা এই ভার্চুয়াল সৎসঙ্গের কথা বলত, আমি তো অবাক হয়ে তাদের মুখের দিকে তাকিয়ে থাকতাম, এটা কেমন করে সম্ভব। বলো কে আমেরিকা থেকে বলছে, কে লন্ডন থেকে বলছে, কে সুইজারল্যান্ড থেকে বলছে, হ্যাঁ কে অস্ট্রেলিয়া থেকে বলছে, তা শুধু ভাবতাম। আজকে সেই ভাবনাটা আজ আমাদের প্রত্যেকটা মানুষ ঘরে ঘরে পৌঁছে গিয়েছে, আর পৌঁছে যাওয়ার পরিপ্রেক্ষিতেই এই যে সকাল থেকে ঘুমানোর সময় থেকে যে কালকে অমুক লিঙ্কে সৎসঙ্গ হবে, ওই সৎসঙ্গে যোগদান করতে হবে, অমুক দাদা বলবেন তার কথা একটু শ্রবণ করতে হবে, এই ভাবতে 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 এই কখন যে আমাদের মধ্যে ঠাকুরের ভাব বিকশিত উঠছে আমরা নিজেরাই ভাবতে পারছি না। সেই শুনেছি রত্নাকর দস্যুর কথা, তার গুরু যখন তাকে দীক্ষা দিলেন তাকে সেই রাম রাম উচ্চারণ কথা বলেছিলেন, তিনি তার রাম নাম উচ্চারণ হচ্ছে না, তিনি মরা মরা বলে উচ্চারণ করেছিলেন, সেই মরা মরা করতে করতে তারপরে যখন রাম নাম জপতে জপতে তিনি ঋষি বাল্মীকি হয়ে গেলেন, দস্যু থেকে তিনি ঋষি হয়ে গেলেন, ঋষিতে পরিণত হয়ে গেলেন। তাই আজকে এই যে আমাদের বড় সৌভাগ্য যে আমরা ঠাকুরকে পাওয়ার পরিপ্রেক্ষিতে এই তার কথা শুনতে শুনতে তার কথা ভাবতে ভাবতে আমাদের মধ্যে কখন সে দেবত্বর সৃষ্টি হয়ে যাচ্ছে আমরা ভাবতে পারছি না। যদি না হয় তাহলে পরে আজকে লক্ষ লক্ষ না আজকে কোটি কোটি মানুষ
তার ভাবে ভাবিত হয়ে আজকে আমরা যে উন্মুক্ত হয়ে উঠেছি, তার লাগে প্রাণ, কে করিবে দান তার লাগে কারাকারি, সেই মুহূর্তে আজকে চলে এসেছে। ঠাকুর তার ভক্তদের মাঝে একটা কবিতা বলেছিলেন, তার শেষের কটা লাইন আমার সবটা আমার মনে নেই, পড়েছিলাম মনে নেই, শেষের কটা লাইন হচ্ছে, স্থির থাকো তুমি, থাকো তুমি জাগি, প্রদীপের মতো আলোস ত্যাগি, এই নিশীথ মাঝে তুমি ঘুমাইলে ফিরিয়া যাইবে তারা। তাই এমন একটা দিন আসছে যে তার লাগে প্রাণ, কে করিবে দান তার লাগে কারাকারি, এই ঠাকুরের যারা আমরা দীক্ষাদাতা কর্মী, যাদের তিনি এই দীক্ষা দেওয়ার অধিকার দিয়েছেন, এই অধিকার এক জন্মের সৌভাগ্য নয়, বহু জন্ম জন্মান্তরের সৌভাগ্যের পরিপ্রেক্ষিতে আজকে এই যে পুরোহিত মানে হচ্ছে যিনি পুরের হিত করেন, আর আমরা সেই কার পুরোহিত্য করছি, পুরুষোত্তমে পুরোহিত্য করার আমাদের সৌভাগ্য হয়েছে এক জন্মের সুখিতে, আমাদের কারো কোনো কৃতিত্ব নয়, তিনি আমাদের জীবনে হয়ে ওঠার জন্যে এই সৌভাগ্য করে দিয়েছেন। আজকে আমাদের খুব সৌভাগ্য যে এরকম আমরা একটা প্ল্যাটফর্ম পেয়েছি। আজকে এই যে ঠাকুর যে বলছিলেন, তার লাগে প্রাণ, কে করিবে দান তার লাগে কারাকারি, সেই সময় এসে যাচ্ছে, মানুষ কাতারে কাতারে সে দীক্ষা নেবে। তাই তিনি বলছেন ব্যাকুল ভাবে যে তোমরা অলস ত্যাগ করো, স্থির থাকো, সেই মানুষগুলো যেন ফিরে না যায় তোমার কাছ থেকে এসে। দাও একদিন বলছিলেন এমন একটা দিন আসবে ঋত্বিকদের খাওয়া নেওয়ার সময় থাকবে না, সেই দিন অবগত। কারণ হচ্ছে আজকে আমরা এই দেশের পরিস্থিতির জন্যে সরকারকে মান্যতা দিয়ে হয়তো আমরা দীক্ষার কাজে ঝাঁপিয়ে পড়তে পারছি না, পরিবেশ পরিস্থিতির এই ভয়াবহের জন্য। কিন্তু আচার্যদেব শ্রী শ্রী দাদা তিনি যে এই যে দীক্ষার কথা বলেছেন, 3.5 কোটি দীক্ষা, আর এই 3.5 কোটি দীক্ষা নেওয়ার জন্য মানুষ উদ্গ্রীব হয়ে আছে, আর ঠাকুরের যারা যাজন করেন দাদার ও মায়েরা তারাও উদ্গ্রীব হয়ে আছেন, আর কখন এই পরিবেশ পরিস্থিতি ঠিক হবে সেই অপেক্ষায় রয়েছি, আর ঠাকুরের কর্মীরাও উদ্গ্রীব হয়ে আছে। এই করার মধ্যে দিয়ে মানুষের জীবনের যে কি মঙ্গল হয়, মানুষ অসুস্থ হয়ে পড়েছে, বিছানায় শয্যাশায়ী, তার বাঁচার আকাঙ্ক্ষা নেই, সেই মানুষ, সেই ঠাকুরের কর্মী আচার্যদেব শ্রী শ্রী দাদার আশীর্বাদ শুনে তিনি উদ্গ্রীব হয়ে গেলেন। আমি একটা ঘটনা শুনেছি যে আমাদের আসামের একজন বিশিষ্ট কর্মীর কাছে, দাদা যখন আচার্যদেব শ্রী শ্রী দাদা যখন এই 1000 দীক্ষার কথা তিনি আশীর্বাদ করলেন, তখন তিনি একজন ব্যক্তিগতভাবে তার এই আসামে বহু মানুষের সঙ্গে তার নিবিড় সম্পর্ক আছে, অনেক কবীন কর্মীদের সঙ্গে তার, তিনি গুহাটিতে বহু বছর তিনি কাটিয়েছেন, বহু কিছু তিনি করেছেন, সেসব অনেক ঘটনা আমি সেসব বলতে চাইছি না। মূল কথা হচ্ছে যে দাদা এমন একটা মানুষের কথা নামটা জানতাম ভুলে গিয়েছি, তা তাকে বললেন যে অমুককে গিয়ে বলবি যে আমি তাকে 1000 দীক্ষা দেওয়ার কথা বলেছি। তা ওখানকার কর্মী দাদারা 10খানা দীক্ষাপত্র শতনজ্ঞা নিয়ে গিয়ে, তিনি তখন হসপিটালে শয্যাশায়ী, একদম শয্যাশায়ী, ওঠার তার ক্ষমতা নেই, তখন তার কানের কাছে গিয়ে বলছেন যে আচার্যদেব শ্রী শ্রী দাদা আপনাকে 1000 দীক্ষা দেওয়ার কথা বলেছেন। বলে 1000? বললো হ্যাঁ 1000। এই দীক্ষাপত্র থাকলো, শতনজ্ঞা থাকলো, আপনি এই দীক্ষার কাজ আরম্ভ করুন। তিনি তখন সমস্ত কিছু ভুলে, বাবা দাদা একদিন বলছিলেন
যে একটা ঘটনা, এ কথা যে বাঘের সঙ্গে যুদ্ধ করবে তা কে করে ফেলেছে, খাপা দিয়ে ধরেছে, বলছে বাঘ বলছে তুই এখন কি করবি, বলে আমি আমার মনের শক্তি দিয়ে আমার হাত পতঙ্গ সব শারীরিক শক্তি না থাকলে আমার মনের শক্তি আছে, আমার এই মনের শক্তি দিয়ে আমি যুদ্ধ করব। তাই তার সেই মনের শক্তি তখন উদ্গ্রীব হয়ে উঠল। হওয়ার পরে এক দুদিন পরে ডাক্তারবাবুকে বলছে ডাক্তারবাবু আপনি আমাকে ছুটি করিয়ে দিন, আমি ঠাকুরে আমার গুরু আমার আচার্য আমাকে ঠাকুরে দীক্ষা দানের কথা বলেছেন। ডাক্তার বলছেন সে কি হয় নাকি সম্ভব আপনার এই অসুস্থ শরীর, বললো না আমার পক্ষে সম্ভব, আপনি আমাকে ছুটি করিয়ে দিন। ডাক্তারবাবু ছুটি দেবে না, তিনি নাছোড়বান্দা ছুটি নেবেই। সে ছুটি নিয়ে ওই এ করার বগলে করে নিয়ে একজন গুরু ভাইকে ডেকে টলতে টলতে তিনি বার হলেন হসপিটাল থেকে। 1000 দীক্ষা দিয়ে তিনি তার সমস্ত সব ভালো হয়ে গেল, শারীরিক মানসিক যে দৃঢ়তা হয়ে উঠলো। তাই দ্বন্দ্ববাধা বিঘ্ন দলি দক্ষ কুশল তলির আগে গুরুর আদেশ পালন যেথায় সেথায় তো সিদ্ধি যাবে। সেজন্যে এই গুরুর আদেশ পালন করার মধ্যে দিয়ে আমাদের সিদ্ধি জাগবে। তাই ঠাকুর বলছেন সদ্যতি হয় সঙ্গ তোমার, ভাবজ্যোতি হয় মহান উচ্চ, বিশ্বের দ্বারে সাধনা তোমার হবে না ব্যর্থ হবে না তুচ্ছ। তাই সেজন্যে আমাদের এই সাধনা ব্যর্থ হবে না, আমাদের এই সাধনা তুচ্ছ হবে না। আজকে আমাদের খুব সৌভাগ্য যে এরকম আমরা একটা জীবন্ত আদর্শকে পেয়েছি। এই মানব জনম আমাদের এই দুর্লভ জনম, কিন্তু এই মানব জনম আমাদের আজ কাছে সার্থক। শ্রী শ্রী ঠাকুর তিনি যখন সেই বাংলাদেশ থেকে সোনার বাংলা থেকে তার 58 বছরের সেই লীলা এবং 58 বছরের সংগ্রাম বহু কিছু করার পরিপ্রেক্ষিতে আপনারা সকলেই জানেন বাংলাদেশ সে বিশ্ববিজ্ঞান কেন্দ্র তপোবন আমি আর বাড়াতে চাচ্ছি না, এগুলো সব আপনার, তবু আমি আমার ব্যক্তিগত অনুভূতির কথা আপনাদের কাছে একটু আমি অ্যাকচুয়ালি বলা খুব ভালো, তবু আমি আমার অনুভূতির কথা আপনাদের কাছে আমি একটু পরিবেশন করি। তা তিনি চলে আসলেন এক বস্ত্রে এবং তার সাথে সাথে কিছু পরিবার চলে আসলো এই লাল মাটির দেশে দেহঘরে। এখন অনেক কিছু দেখছেন, আমরা যখন ছোটবেলায় যেতাম তখন সেই কাঁকড়ের মাটি রাস্তায় গ্রামের ছেলে হয়তো চটি নেই খালি পাই হাঁটছি ঠাকুর দাদার সাথে একটা বেডিং মাথায় করে নিয়ে ঠাকুর বাড়ি যাচ্ছে টাঙ্গাই করে। টাঙ্গাই চক্র আমাদের দেশে ওরকম ঘোড়া টাঙ্গা ছিল না, ঘোড়ার গাড়ি ছিল, সে টাঙ্গাই চড়ার শখ। যাক সে অনেক ছোটবেলার অনেক ঘটনা তা সেই দেখেছি তখন। তার আগে তো ঠাকুর এসছেন কত বছর আগে, আমি দেখেছি তখন 70 দশকের কথা বলছি, তিনি এসেছিলেন 40 দশকের 42 সালের। তা তখন যে পরিস্থিতি, সেই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সেখানকার অনেক মানুষ পরিবার চলে এসেছিল। ভারতবর্ষ স্বাধীন হলো, স্বাধীন হওয়ার পরে ওখানকার মন্ত্রীরা এসে ঠাকুরকে বলছেন ঠাকুর আপনার সাথে তো অনেক মানুষ চলে এসেছে পরিবার এসছে, তাদের জন্য আমরা কিছু করতে চাই। ঠাকুর বলছেন তোমরা একদিন করবে, দুদিন করবে, তিন দিন করবে, যখন 4 দিনের দিন করবে না তখন এরা আপনাদের বিরুদ্ধ আচরণ করবে, আমার ইচ্ছা এরা নিজের পায়ে দাঁড়াবে। সেজন্যে আজকের এই সৎসঙ্গের যে আন্দোলন, এই এত মঠ মন্দির কেন্দ্র মন্দির দেখছেন, আমার যতটুকু জানা আছে সরকারের কোন অনুদান এখানে নাই, মানুষের ভালোবাসা দিয়ে গড়ে উঠেছে। এই হচ্ছে ভারতবর্ষে বহু মঠ মন্দির আছে, ঠাকুর কেনই মন্দির করতে বললেন, এগুলো হচ্ছে প্রেমের মন্দির ভালোবাসার মন্দির, এখানে মানুষ আসবে, এখানে নিত্য জাজন হবে, নিত্য ঠাকুরের কথা হবে, এই মানুষগুলো এখানে এসে সকলের হয়তো দেহঘরে যাওয়া সম্ভব হয় না, সকলে হয়তো আচার্য সান্নিধ্য সঙ্গ করার সৌভাগ্য হয় না, আর এই ঠাকুরের মন্দিরে আসবে, তিনি এখানে বিরাজ করছেন,
আর এখানে যে মানুষগুলো থাকবে তাদের কাছে সে প্রভুর কথা শুনবে, সাংসারিক জীবন, আর্তনাদ জীবন, সেই জীবন আর্তনাদ নিয়ে ঠাকুর, যেমন আমরা আর্তনাদ নিয়ে বহু মানুষের দুঃখ জ্বালা যন্ত্রণা নিয়ে দেহঘরে যাই, ঠাকুর প্রণাম করি, বড়মা প্রণাম করি, বড়দা প্রণাম করি, দাদার সান্নিধ্যে গিয়ে মানুষ দাদার সঙ্গ করে, বাবা দাদার সঙ্গ করে বাবা দাদার চরণ হয়তো নিবেদন করার সৌভাগ্য হয়ে হয় কিছু মানুষের, তারা করে নিয়ে আবার মানসিক উদ্দীপনা নিয়ে আবার সংসারে ফিরে আসে। তাই হবে আমাদের এই সৎসঙ্গ বিহার গুলো ঠাকুরের ইচ্ছা। আমার এটা অনুভূতির কথা আপনাদের কাছে বলছি, ঠাকুরের ইচ্ছা এই মন্দির গুলো সেইভাবে মানুষগুলো আসবে, সেখানে নিত্য যাজকী হয়ে আবার সংসারে ফিরে যাবে, সাংসারিক জীবনে আবার উদ্যম নিয়ে ঠাকুরকে মাথায় নিয়ে তারা আবার সংসারের কাজে ঝাঁপিয়ে পড়বে। তা এই দেহঘরে যখন ঠাকুর আসলেন, তখন যে পরিবার গুলো চলে এসেছিলেন, সরকার ঠাকুর তো সরকারের অনুদানের কথা নিষেধ করে দিলেন, তারপরে সেখানকার যেসব কর্মী ছিলেন, ঠাকুরের এই দীক্ষাদাতা কর্মী বা ঠাকুরের যারা যাজন করতেন, এই মানুষগুলো তখন আমাদের 3 মাস যাজন পরিক্রমা বার হয়ে যেতেন, আর এই 3 মাস অন্তর অন্তর যে আমাদের কনফারেন্স হয়, সেই 3 মাস অন্তর অন্তর আবার তারা ফিরে আসতেন কনফারেন্সের সময়। আর এই সংসার চালানোর জন্য কিছু কিছু তারা সংগ্রহ হয়তো মানুষ, তখন তো সত্যের আমরা তো এই পাঞ্জাবি এটা পড়লেই পরে রাস্তায় বার হলেই অন্তত 10 জন মানুষের সঙ্গে দেখা হলে 1 জন মানুষ জাগ্রত দেবে, আজকে সেই জায়গায় পৌঁছে গিয়েছি তা ঠাকুরের আশীর্বাদে। আর সেই যে মানুষের সঙ্গে দেখা হবে সেই মানুষটা তার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে, বাড়িতে নিয়ে গিয়ে তার সব থেকে ভালো ঘরটা সহায়তা, আমাকে চেনে না, এই মানুষ মানুষকে দেখলে ভয় পাচ্ছে, কিন্তু তথাপিও এই ঠাকুরের এই মানুষকে যারা ঠাকুরকে মাথায় নিয়ে চলে সেই মানুষকে তার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য নিয়ে যাবে, সব থেকে ভালো ঘরে নিয়ে গিয়ে বসাবে, ভালো খাবারটা নিচে হাজির করবে, না খেলে দুঃখ পাবে, আবার রাস্তা পর্যন্ত আগিয়ে দিয়ে যাবে, পকেটে কিছু পাথেও দিয়ে দেবে, দক্ষিণা দিয়ে সষ্টাঙ্গে জয়গুরু বলবে। এই যে ভালোবাসা আমার মনে হয় বিশ্বে কোথাও পাওয়া যাবে না। তা এই যে ঘটনাটা যেটা বলতে চাইছিলাম, যে তারা কিছু মানুষই হয়তো তখন উল্টো দিকে চলতো, মানুষ কেউ হয়তো কিছু দিত, সেটা তার সংসারে চালানোর জন্য পাঠিয়ে দিত, না হলে যখন যখন ফিরে আসতেন তখন বাড়ির মার হাতে কিছু দিতেন, আর ফেলান্ত অফিস থেকে 10 টাকা না 20 টাকা, তখন তো ফেলান্ত অফিসের টাকা কোথায়, ঠাকুর তো সবসময় মানুষের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে চালাতেন, ঠাকুর বলতেন যে আমার হাত পাততে পারতে হাতটা আমার হাতে ঘাটা পড়ে গিয়েছে, তা যাই হোক 10-20 টাকা হয়তো সে সময় দেওয়া হতো সংসার চালানোর জন্য, আর সেই নিয়ে আর ছেলে মেয়ে নিয়ে কি করবে, চলতো না, শেষের দিকে হয়তো সে কুতু পাতা সিদ্ধ করে খাওয়াতেন ছেলে মেয়েদের, কিন্তু দুবেলা ঠাকুরের কাছে আসতেন, ঠাকুরকে কখনো কিন্তু তারা এই দুঃখ প্রকাশ করতেন না, ছেলে মেয়েদের খাইয়ে পরে হয়তো নিজে অভুক্ত আছেন, তবু ঠাকুরের কাছে সে ঠাকুর প্রণাম করে ঠাকুর সান্নিধ্যে গিয়ে আবার সংসারে ফিরে গিয়ে আবার সেই কষ্টের মধ্যে দিয়ে ছেলে মেয়ে প্রতিপালন করতেন। এরকম চলতে চলতে তবু তো মানুষ, তাদের একটা ধৈর্য আছে, তো তা সেই ধৈর্যের একদিন বাঁধ কেটে গেল। ওই দাদা একজন ঠাকুরের কর্মী দাদা, তিনি ফিরে এসছেন, তা মা ভাবছেন এই কয়েকদিন ধরে তো ছেলে মেয়েদের সংসারে এই কচু পাতা সিদ্ধ করে খাওয়াচ্ছি, তা আজকে অন্তত উনি এসছেন, একটু ভালো করে তো একটু চাল ডাল কিনে আজকে ভালো করে ছেলে মেয়েদের খাবো, স্বামী সেবা তো 3 মাস করতে পারেনি, স্বামীকে তো ভালো করে সেবা যত্ন করবো, উনি রাস্তায় রাস্তায় ঘুরে কোথায় কি খেয়েছে কি না খেয়েছে তাও তো জানি না, কিনে তিনি সেদিন রিক্ত হস্তে ফিরে এসেছে, 1 পয়সাও নিয়ে আসতে পারে পাইনি, তার কাছে নাই, তখন অগত্যাই মা কি করবেন, প্রতিবেশীর কাছে একটু চাল সংগ্রহ করে নিয়ে আসলেন, সে প্রতিবেশী সকলের তো একই অবস্থা, তথাপি উনি এসে রাতটুকু দুটো ভাত রান্না করে ছেলে মেয়েদের দিলেন, দাদাকে দিলেন, মা অবশ্যই থাকলেন, থাকার পরে পরে ছেলে মেয়েরা ঘুমিয়ে পড়েছে, বাড়ির দাদাকে বলছেন যে এরকম করে আর কতদিন চলবে, চলো আমরা অন্যত্র চলে যাই, অন্তত ছেলে মেয়ের কথা দুটো ভেবে অন্তত যাই, আমরা কি সেখানে গিয়ে কিছু কাজকর্ম করব, অন্তত ওদের দুবেলা দুমুঠো খেতে দিতে পারবো, এসব কথা বলছেন।
আরে দাদা শুনছেন, শুনতে শুনতে তিনি কোনো কথা বলছেন না, তার মুখ মনটা মুখটা গম্ভীর হয়ে যাচ্ছে। আর মা সব ওইগুলো বলার পরে তিনি সাদাতি তার আর ঘুম হলো না, তিনি ওই মায়ের কথাই, ওই যে মায়ের কথাই চিন্তা করছেন। করতে করতে সকাল হয়েছে, ঠাকুরের প্রার্থনা প্রার্থনা করার পরে, ইষ্টবিধে করার পরে ঠাকুরের কাছে এসছেন, ঠাকুরের চেয়ার পেতে বসে আছে। ঠাকুরকে প্রণাম করে ওই মায়ের কথাগুলো ঠাকুরকে বললে, ঠাকুর শোনার পরিপ্রেক্ষিতে তার মুখটা একটু কালো হয়ে গেল। তিনি কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপরে তিনি ঠাকুর বলছেন দাদাকে, দূরে দুটো পাখি প্রচুর ছিল, বলছিলে ওই পাখি দুটো কি পাখি রে? বললো ওর দুটো শালিক পাখি। বললো ওরা কোথায় থাকে? বললো আগে ওরা ওদের বাসায় থাকে। ওদের বাসাতে কে কারা থাকে? বলে ওই যে ছেলে মেয়ের কথা বলেছে, বলো ওদের বাসাতে ওদের সন্তান ছেলে মেয়েরা থাকে, ওদের বাচ্চাগুলো থাকে। ওরা কি খায়? বলে আগে ওরা প্রতিদিন সকালে বার হয়, নিজেরা খেয়ে খোঁটে খোঁটে খেয়ে যাওয়ার সময় কিছু ঠোঁটে করে নিয়ে যায় ওই ওদের বাচ্চাগুলোর জন্য। বল তারপরে ঠাকুর বলছেন ওদের ভবিষ্যৎ, ওই যে ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা বাড়ির মা বলেছেন, তা বলছেন যে ওদের ভবিষ্যৎ। তখন দাদা আর কোনো উত্তর করতে পারছেন না, তিনি চুপ করে আছেন। ঠাকুর বলছেন যে মা তোমরা সমাজের শ্রেষ্ঠ জীব মানুষ, আর ওরা সামান্য ক্ষুদ্র প্রাণী, ওরা যদি আমার উপর নির্ভর করে থাকতে পারে, তোমরা একটু আদর করে দরদ ভরা কণ্ঠে ঠাকুর বলছেন তোমরা কে তো থাকতে পারবে না। ওই দাদা দু নয়ন ভরে জল গড়িয়ে পড়ছে, তার আর যাওয়া হলো না। এরকম করে লক্ষ লক্ষ, এরকম করে হাজার হাজার পরিবার, আজকে লক্ষ লক্ষ মানুষ তাকে ভালোবেসে জীবনের, আমাদের জীবনের যা পাওয়া তার থেকে অনেক বেশি পেয়েছে। আজকে একটা ঘটনা আমি পড়েছিলাম অনেক বছর আগে, বুদ্ধদেবের ঘটনা জীবনের, আমি এটা বলি শেষ করবো কারণ সময় হয়ে আসছে, আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন। তা ওইখানকার যে রাজা, সে দেশে রাজা নামটাও জানতাম তা ভুলে গিয়েছি, তা যাই হোক হঠাৎ করে মনে হলো ঘটনায় পরিপ্রেক্ষিতে। তা বলছেন ভগবান বুদ্ধকে জিজ্ঞাসা, বলছেন আপনার কাছে আমার একটা জিজ্ঞাসা আছে। বলে হ্যাঁ রাজন, যেহেতু তিনি রাজা ভগবান বুদ্ধ তাকে সম্মান দিয়ে বলছেন, হে রাজন বলো তোমার কি জিজ্ঞাসা। বলছে যে আপনার কাছে এই যে সৈন্য সাধু সন্ন্যাসী গুলো থাকে, এরা তো দেখি সবসময় আপনি যেখানে যান সেখানে যাই, আপনি যেখানে বসেন সেখানে আপনার কাছে বসে থাকে, খাই দায় থাকে, এদের কোনো কাজ নেই, এদের এদের ভবিষ্যৎ কি? তা সংসার জীবনে মানুষ কত পরিশ্রম করে, ঘর বাড়ি করে, ছেলে মেয়ের জন্য মানুষ করে, ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করে, সঞ্চয় করে, এরা কি করে, এদের জীবনে পাপটি কি? তখন ভগবান বুদ্ধ বলছেন যে আচ্ছা রাজন, আপনার গৃহে একটা মেয়ে কাজ করে, আপনার ফাই ফার্মাসি খাটে, আপনি যা কিছু বলেন সব কিছু সে করে। সে করতে করতে হঠাৎ তার মনে হলো যে সন্ন্যাসিনী দীক্ষা নিয়ে এই সন্ন্যাস ধর্ম গ্রহণ করে সে চলে যাবে। তারপরে সে ভাবার পরিপ্রেক্ষিতে সে চলেই গেল, দীক্ষা গ্রহণ করে সন্ন্যাস ধর্ম নিয়ে সে চলে গেল। সে যখন সন্ন্যাসিনী হয়ে যখন সাধন ভজন করার পরে বেশ কিছু বছর পরে, তখন তার মনে হলো যে আমি তো রাজার অন্নে প্রতিপালিত হয়েছিলাম, তার কাছে মানুষ হয়েছি, তার তো এখন বয়স হয়েছে, তিনি কেমন আছেন আমি একবার দেখে আসি। ওই মেয়েটি যখন এই সন্ন্যাসিনী বেশে যখন আপনার দরবারে আসবেন, আপনি তখন কি করবেন, তাকে কি আগের মতন ফয় ফার্মাসি খাটাবেন না কি করবেন? বললো না তা কি করে হয়, সে যখন সন্ন্যাসিনী, আমি তাকে নিজে আমার সম্বর্ধনা দিয়ে আমার 10 বার রাজ দরবারে নিয়ে আসবো, আমার রাজ দরবারে সব থেকে ভালো জায়গায় তাকে আমি বসাবো, আমি নিজ হাতে তাকে সেবা শুশ্রূষা করবো ইত্যাদি ইত্যাদি। তা তখন
ভগবান বুদ্ধ বলছেন যে ওই যে সন্ন্যাসীটি, ওই যে যে মেয়েটা আমার বাড়ি কাজ করত, তার জীবনে যে পাপটি, এই আমার কাছে যে সাধু সন্ন্যাসী গুলো দেখছেন এদের জীবনে তাই পাপটি। তাই আজকে এই ঠাকুরকে পাওয়ার পরিপ্রেক্ষিতে আমার যে নবদ্বীপের কথা বলছি, আমার শ্রদ্ধেয় ব্রহ্মদা অত্যন্ত স্নেহ করেন। খুব সত্যি কথা বলতে গেলে আমি আমার এই স্বস্তি শিবির জীবনে আমি প্রথম মাওলায় গেছিলাম, তিনি তখন ওই মাওলা ছিলেন, মালদা মন্দিরের কাজের সঙ্গে তিনি তখন যুক্ত ছিলেন। আমাদের শ্রদ্ধেয় মদনদা আমার বাবা খানিকটা জোর করে আমাকে পাঠিয়ে দিয়েছিলেন, আমার মেজ ভাইকে আগে পাঠিয়েছিলেন। আমি যেহেতু আমার ঠাকুর দাদার বড় নাতি, আমি এটা ব্যক্তি জীবনের কথা বলছি, বড় নাতি, তাই আমাকে আর ছাড়তে চাইনি। কিন্তু আমি একটা এর মধ্যে দিয়ে বাজে নেশার মধ্যে দিয়ে ঢুকে গেলাম। বাজে নেশা হচ্ছে তখনকার দিনে সে পিয়ারলেস করতো, পিয়ারলেস, আর দেখছি সব পিয়ারলেস করতে এক আট বছর করছে আর একটা করে মোটরসাইকেল চেপে ঘুরে বেড়াচ্ছে। আমি গ্রামের ছেলে, চাষি ঘরের ছেলে, হঠাৎ করে মনে হলো একটা মোটরসাইকেল কিনতে হবে। তা ওই করে আমার জামাইবাবুর সঙ্গে আমি সব যুক্ত হয়ে গেলাম, ওই সব লোকের বাড়ি পিয়ালেস মিয়ালেস করার জন্য ঘুরে বেড়াতে আরম্ভ করলাম। বাবার ভীষণ অভিমান, হ্যাঁ আমার ছেলেটা মাটি হয়ে গেল, পয়সা পয়সা করে ঘুরে বেড়াচ্ছে। মদনদাকে বললেন যে দাদা আপনি আমার ছেলেটাকে নিয়ে যান। তা যাই হোক, তিনি স্নেহ দিয়ে ভালোবাসা দিয়ে আমাকে নিয়ে গিয়েছিলেন। তা পরে ওখানে ব্রহ্মদার সাথে আমার প্রথম এ হয়, জানি না কোন শুভক্ষণে তিনি আমাকে অত্যন্ত স্নেহ করে ফেলেছিলেন। তখন থেকে তিনি ভালোবাসা দিয়ে আমাকে খানিকটা আগলে রেখেছেন, আজও রেখেছেন। তা এই যে মানুষগুলো, তারা তো এই যে সন্ন্যাসীর কথা বলছিলাম, তাদের জীবনে তো তাই, সে আছে দাদার ঠাকুর সঙ্গ করেছে, শ্রী শ্রী বরদার সঙ্গ করেছেন, দাদার সঙ্গ করছেন, বাবা দাদার সঙ্গ করছেন। তারা যখন যায় ওই একটা ঘরে, তেতুলতলার ওখানে একটা ঘরে থাকেন, আর সকালবেলা প্রার্থনা টার্থনা করে দাদার কাছে বসেন, আবার উঠে আসেন, আবার দাদার কাছে বসেন, এই তো কাজ। তা এই পরিপ্রেক্ষিতে আজকে সেই মানুষগুলো যেখানে যায়, সেই মানুষগুলো আজকে তাকে যাওয়ার যখন কোন পরিবারে যাবে, কারণ আমাদের পরিবারে যদি আসে ব্রহ্মদা আসবে, মানে আমাদের পরিবার তখন আমরা তটস্থ। মানে জাস্ট একটা মানুষকে দিয়ে আমি এক্সাম্পল ভাবি বলছি, যে ভগবানের গল্প পড়েছিলাম তো, বই শুনেছিলাম, ঘটনাটা পড়েছিলাম, আর বাস্তব জীবনে চোখে আজকে দেখতে পাচ্ছি। আজকে এরকম ব্রহ্মদার মতো মানুষ, হাজার হাজার মানুষ কি আজকে মানুষ কিভাবে শ্রদ্ধা করছে, সষ্টাঙ্গে মানুষ আজকে দেশের মন্ত্রী গেলে চলে গেলে তাদের বিরুদ্ধ আচরণ করে, কিন্তু ঠাকুরের মানুষ, এই সাধু মানুষগুলো যখন রাস্তা দিয়ে চলে যায় বলে উনি এসেছিলেন, আর যখন চলে যায় তখন মানুষ আবার রাস্তা দিয়ে লাইন করে, লাইন ধরে, মানে ফুটপাতে দাঁড়িয়ে সষ্টাঙ্গে প্রণাম করে, তাদের পকেটে মানুষের জীবনে সব থেকে এ বস্তু, সেই অর্থ দিয়ে, টাকা পয়সা দিয়ে মানুষ তাদের শ্রদ্ধা জানায়। আজকে এরকম শুধু একটি মানুষের কথা বললাম, আজকে হাজার হাজার মানুষ, আমরা তেমন কিছু করি না, ব্যক্তি জীবনে গুরুর আশ্রমে শুধু থাকি, খাই দাই ঘুরে বেড়াই। কিন্তু আজকে আমার যে পরিবার থেকে আমি এসেছি, যে আমার বাবার অনেক ঐশ্বর্য থাকলে, অনেক বিষয় আশায় থাকলেও আমি যেভাবে জীবনযাপন করি, সেই জীবনযাপন আমার মনে হয় আমি করতে পারতাম না। আজকে এই প্রভু গুরুর আশ্রমে থাকে, কিছুই করি না, শুধু খাই দাই থাকি। এই পরিপ্রেক্ষিতে মানুষের এই যে ভালোবাসা, এই যে পেয়ে থাকছি আমরা চলার পথে, আমি ব্যক্তি জীবনেই যে পাচ্ছি, আমি তো ঘটনা পড়েছিলাম, আমি আমার ব্যক্তি জীবনে এটা অনুভব করছি। আজকে ওনারা তো সাধু মানুষ, যাদের কথা বলছিলাম তাদের জীবনে তো অনেক পাচ্ছি। তারা চার দেয়ালে বসে মধ্যেই একটা শুধু নবদ্বীপে মন্দির করার সময় অনেক মন্দির তিনি করেছেন, শুধু নবদ্বীপের এই মন্দির করার জন্য সে চার দেয়ালে বসে শুধু চিঠি লিখতেন। চিঠি লেখার পরিপ্রেক্ষিতে আমি আদুলে একদিন দীক্ষার কাজে গিয়েছি, বলে ব্রহ্মদা একটা চিঠি দিয়েছে, চিঠি পাঠিয়েছে, আমি কিছু অর্ঘ্য ওনার চিঠি পড়ে পেয়েছি, কিছু অর্ঘ্য দেওয়ার জন্য নবদ্বীপ যাবো। তা আজকে আপনি একটু ওই দাদাদের সঙ্গে একটু ইয়ে করে আপনি আজকে দীক্ষার কাজটা করুন, পরবর্তী দিন আপনার সঙ্গে আমি সহযোগিতা করবো। সেই ভাবছিলাম যে শুধু মানুষের সঙ্গে তাকে, আমি বললাম ব্রহ্মদা কাম চেনেন, বললো না চিনি না, দেখি না কোনোদিন, আজকে ওনার খুব দেখার খুব ইচ্ছা, ওনার চিঠিটা পড়ে এত ভালো লাগলো না, আজকে ওনাকে আমি ঠাকুর নবদ্বীপের মন্দিরের কাজ কাজের সঙ্গে যুক্ত আছেন, ওখানে যে অর্ঘ্য দেওয়ার জন্য আমি যাবো। তা যাই হোক, সেই মানুষটা তো সেই হবে, এই যে ধর মানুষের জীবনে আমাদের যে প্রাপ্তি, চার দেয়ালের মধ্যে শুধু চিঠি লিখছে, মানুষ হাজার হাজার টাকা দিয়ে দিচ্ছে। কদিন আগে ব্রহ্মদের সঙ্গে করা আমার যে স্নেহের দেবাশিস, যে নীলগঞ্জে একটা গ্যাংটকের মন্দির মন্দির আশীর্বাদ আচার্যদেব দাদা বাবা দাদা তাকে দিয়েছে, তা সে শুধু দাদার বাবা দাদার সে আশীর্বাদ, ঠাকুরের দয়ার কথা
শুধু পরিবেশন করলো। সে পরিবেশন করার পরে সৎসঙ্গ যখন ইয়ে হলো, তারপরে সে কত মানুষ, সে 1,00,000 যার যেমন সামর্থ্য, সে ওই 1,00,000 কথা বললো, তার কত মানুষ যে নাম লেখা, আমি অবাক হয়ে যাচ্ছিলাম যে তার দয়া কি না হয়। আমরা যদি মনপ্রাণে তাকে ভালোবাসি, তাকে বিশ্বাস করি, তাহলে এটা আমি কবে কবে প্রাণ খুলে বলি, কবে প্রাণ খুলে বলিব পেয়েছি আমার শেষ, তোমারা তোমরা সকলে এসো মোর পিছে, গুরু তোমাদের সবারে ডাকিছে, আমার জীবনে লোভিয়া জীবন জাগরে সকল দেশ। আমি আর বাড়তে চাচ্ছি না, আপনারা ভালো থাকুন। শেষে একটি কথা বলছি, চলন চাউনি তোমার মিষ্টি করো কথা, চলন তোমার মিষ্টি করো ঘোটাও সবার ব্যথা। আমি আর উপস্থিত সকলের মঙ্গল কামনা করি, আপনারা সবাই সুস্থ থাকুন, শান্তি থাকুন, জয় গুরু। জয় গুরু, আমরা এতক্ষণ ধরে শুনছিলাম, খুব সুন্দর, মানে এত সুন্দর ভালো লাগছিল শুনতে, না মানে মনে হচ্ছিল যে আরো শুনি, কিন্তু প্রমোদের সময়ের জন্য থেমে না, কিন্তু অনেক শুনতে ইচ্ছা করছিল। এরকম কথা খুব কম শুনতে পাই তো, আমরা অনেক সময় এরকম কথা অতটা শুনতে পাই না। আমরা খুব সমৃদ্ধ হলাম, খুব উদ্বুদ্ধ হলাম আপনার এই ইষ্ট প্রসঙ্গেতে। পরমপিতা রাতুল চরণে আমি প্রমোদার সুদীর্ঘ সুস্থ মঙ্গলময় জীবন প্রার্থনা জানাই। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এখন আমরা একটা কীর্তন শুনে নিয়ে তারপর আমরা ধ্বনি দিয়ে সৎসঙ্গের সমাপ্তি ঘোষণা করব। এখন কীর্তন যিনি পরিবেশন করবেন তিনি শ্রী সৌমেন সাহা দুর্গানগর থেকে, তাকে অনুরোধ করছি কীর্তন পরিবেশন করার জন্য। আগে জয় গুরু দাদা। জয় গুরু, শোনা যাচ্ছে আমার কথা? হ্যাঁ শোনা যাচ্ছে। আগে আগে আমি পূজ্যপদ শ্রী দাদার রচিত একটি কীর্তন এবং শুদ্ধ বাবাই পূজ্যপদ বাবাই দাদার সুর করা আমি চেষ্টা করছি। তুমি ভুলিয়া রেখেছ তুমি ছাড়া তাই কেউ মোর নাই, তুমি ছাড়া তাই কেউ মোর নাই, তোমারে আরাধন তুমি ভরিয়া রেখেছ তোমারি ছবি জাগে অম্বরে, তব নাম জপে তটিনী সুরে, তোমারি ছবি জাগে অম্বরে, তব নাম জপে তটিনী সুরে, তোমারি আলোক ছড়ায় ভুবনে দয়াল, তোমারি আলোক ছড়ায় ভুবনে, সারা বেলা ধরিয়া তপন তোমারি আলোক ছড়ায় ভুবনে দয়াল, তোমারি আলোক ছড়ায় ভুবনে, সারা বেলা ধরিয়া
তপন তোমার আলোক ছড়ায় ভুবনে, তোমার আলোক ছড়ায় ভুবনে, সারা বেলা ধরিয়া তপন, সারা বেলা ধরিয়া তপন, তোমার আলোক ছড়ায় ভুবনে, দয়াল তোমার আলোক ছড়ায় ভুবনে, সারা বেলা ধরিয়া তপন, সারা বেলা ধরিয়া তপন, তোমারে করি আরাধন তুমি ভরিয়ার কেছো আকাশেরও তারা তবু নাঙ্গে সারা নিশি ধরি অম্বরে অকলোকে তোমারে ইরায়ে যে দয়াল অপলোকে তোমারে ইরায় গেতে গন্ধ ছড়ায় সুমিরন অপলোকে তোমারে ইরায় গেতে নয়ন অপলোকে তোমারে ইরায় গেতে গন্ধ ছড়ায় সুমিরন অপলোকে তোমারে ইরায় গেতে দয়াল অপলোকে তোমারে ইরায় গেতে গন্ধ ছড়ায় সুমিরন গন্ধ ছড়ায় সুমিরন অপলোকে তোমারে ইরায় গেতে অপলোকে তোমারে ইরায় গেতে গন্ধ ছড়ায় সুমিরন তোমারে করি আরাধন তুমি তোমার বাসির সুর ধ্বংসারি ভরিয়ারে সদাই আমারে তোমার বাসির সুর ধ্বংসারি ভরিয়ারে সদাই আমারে তোমার পূজায় যেন দিন যায় দয়াল তোমার পূজায় যেন দিন যায় সার্থ হয় গো জীবন তোমার পূজায় যেন দিন যায় দয়াল তোমার পূজায় যেন দিন যায় সার্থ হয় জীবন তোমার পূজায় যেন দিন যায় দয়াল তোমার পূজায় যেন দিন যায় সার্থক হয় গো জীবন
সার্থক গো জীবন তোমার পূজায় যেন দিন যায় দয়াল তোমারি পূজায় যেন দিন যায় সার্থক গো জীবন সার্থক গো জীবন তোমারে করি আরাধন তুমি করিয়া রেখেছ তুমি ছাড়া তাই কেউ মোর নাই তুমি ছাড়া তাই কেউ মোর নাই তোমারে করি আরাধন করিয়া রেখেছ ও জয় গুরু দাদা। জয় গুরু। অসাধারণ কীর্তন পরিবেশন করলেন আমাদের সৌমেনদা। আমি পরমপিতা রাতুল চরণে তার এবং তার পরিবার পরিজন প্রত্যেকেরই সুদীর্ঘ সুস্থ মঙ্গলময় জীবন প্রার্থনা জানাই। এখন ধ্বনি দেবার জন্য অনুরোধ করছি সৎসঙ্গ বিহার খাতড়ার থেকে কর্মীবৃন্দদের। বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম পরম দয়াল পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয় পরম দয়াল পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয় পরম দয়াল পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয় পরমাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বর্মা কি জয় পরমাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বর্মা কি জয় পরমাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বর্মা কি জয় পরম পূজ্যবাদ শ্রী শ্রী বরদা কি জয় পরম পূজ্যবাদ শ্রী শ্রী বরদা কি জয় পরম পূজ্যবাদ শ্রী শ্রী বরদা কি জয় আচার্যদেব শ্রী শ্রী দাদা কি জয় আচার্যদেব শ্রী শ্রী দাদা কি জয় আচার্যদেব শ্রী শ্রী দাদা কি জয় সৎ সঙ্গ কি জয় সৎ সঙ্গ কি জয় সৎ সঙ্গ কি জয় সৎ নাম কি জয় বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম